রমজান ভাই, মিয়াকো নাকি সিনিয়র সে শুনলাম। বসে আছে কিসের উপরে ভাই এটা কি এসি আউটডোর উপর বসে আছে আর বুঝতে এটার মধ্যে বসে আছেন? আপনাকে এটা বোঝাচ্ছি যে কত হাই কোয়ালিটি, কত হেভি আউটডোর এবং এসি নিয়ে আসছে আপনার মিয়াকো কোম্পানি, সেটা বলারই অপেক্ষা রাখে না। ভাই সবচাইতে ভালো এবং অনেক হাই কোয়ালিটি এসি নিয়ে আসে মিয়াকো। আজকে আমরা আপনাদেরকে 3টা এসি দেখাবো। এখানে যে 3টা সাইজের এসি দেখতে পাচ্ছি, এই 3টাই মিয়াকো ব্র্যান্ডের হবে। জি, একটা হবে 1 টন, একটা হবে 1.5 টন, একটা হবে 2 টন এবং 3টাই কিন্তু নন ইনভার্টার। ঠান্ডা কিন্তু অনেক বেশি দিবে। 3টাই আমরা এসি নিয়ে আসছি নন ইনভার্টার। একটা হচ্ছে 1 টন, একটা হচ্ছে আপনার 1.5 টন এবং একটা হচ্ছে আপনার 2 টন। মিয়াকো যেহেতু বাজারে অন্যান্য প্রোডাক্ট দিয়ে সুনাম অর্জন করেছে, সেক্ষেত্রে এটার কোয়ালিটিটা অবশ্যই ভালো হবে। 100% ভালো হবে ভাই। আমি আপনাকে বলে দিচ্ছি, দেখেন আপনার দেখেন, প্রথমে দেখেন 4D এয়ার ফ্লো। এটা হবে 4D এয়ার ফ্লো, মানে 4 দিক থেকে কিন্তু এটা আপনাকে বাতাসটা দিবে। ওকে, ঠিক আছে। সাধারণ এসি যেগুলো এক সাইডই দেয়, শুধু সামনেই দেয় এবং আপ এন্ড ডাউন মানে উপরে নিচে দেয়, আর এটা কিন্তু ডান বাম এবং সামনে পিছে একদম সব সাইড থেকে দিবে। তার মানে এই একটা এসি কিন্তু আপনাকে, একটা এসি যদি নেন আপনার রুমে কিন্তু 2টা এসি লাগাইতে হবে না, এক এসিতে কিন্তু আপনার কভার। ঠিক আছে। তো ভালো মানের এসি কিন্তু আমরা নিয়ে আসছি মিয়াকো কোম্পানির তরফ থেকে। তো আমরা বলে দিচ্ছি, দেখেন এনার্জি সেভিং তো অবশ্যই হবে। এটা হবে এনার্জি সেভিং। তার মানে আপনি বুঝতে পারছেন বিদ্যুৎ সাশ্রয় হবে, অনেক বিদ্যুৎ সাশ্রয় কম হবে। আপনি যদি এসিটা 12-13 ঘন্টা চালান, আপনার কিন্তু 1000 টাকার উপরে বিল আসবে না। 1000 টাকার উপরে বিল আসবে না। নন ইনভার্টার তাও 1000 টাকার উপরে বিল আসবে না, কারণ এটা কিন্তু আপনার একদম এনার্জি সেভিং, কারণ সবগুলো কপার। এটা হবে আপনার হ্যাঁ, মোটরগুলো সবগুলো কপার করার কারণে আপনার কিন্তু লংজিভিটিটা বেশি হয়ে গেছে এটা। এরপর আমরা দেখাচ্ছি, দেখেন কম্প্রেসর ওয়ারেন্টি 5 ইয়ার্স। এটা হবে 5 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি দেওয়া আছে। এটা কিন্তু টার্বোকুল, মানে টার্বোকুল। জি, ওয়াও, খুবই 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 মানে খুব দ্রুত আপনাকে রুমটাকে ঠান্ডা করে দিবে। ওকে, এখানে আরেকটা অপশন দেওয়া রয়েছে, হেলথ আয়নিজার। এটা রুমের সুবিধাটা ভিতরে যদি হবে। কোনো ব্যাকটেরিয়া কোনো বাইরে যদি আপনার থাকে, সেটা কিন্তু আপনাকে ধ্বংস করে দিবে। মানে এই টেকনোলজি কিন্তু মিয়াকো কোম্পানি এটা ইউজ করছে এই এসিতে করা রয়েছে। এবং আপনি অনেক সময় দেখা যায় অনেকে আমরা যাদের অ্যালার্জি থাকে তারা কিন্তু আমরা এসি ইউজ করতে পারি না। ঠিক আছে। তো আপনি কিন্তু এসি বাতাস খাইতে পারেন, আপনি এটা কিন্তু খেলে কোনো সমস্যা নেই, কারণ ভিতরে যত ব্যাকটেরিয়া ভাইরাস আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। অ্যালার্জির জন্য তো কোনো সমস্যা হবে না। এরপর একটা দেখি ইসিও R410 এই গ্যাসটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে। মানে ন্যাচারালি যে গ্যাসটা থাকে, মানে ন্যাচারাল, সেই আপনার অবস্থাটা কিন্তু আপনি এখানে পাবেন। তার মানে মিয়াকো কোম্পানি এসি কিনে আপনাকে ঠকতে হবে না। আপনারা তো অনেক এসি কিনে ঠকে যান, ঠিক আছে, কিন্তু এই এসি কিনে ঠকার কোনো চান্স নেই। আর এটা এমন একটা আমরা দামে দেবো যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে দেবো। যেহেতু আমরা প্রথমে এটা বাংলাদেশে নিয়ে আসছি এবং আমরা প্রথমে এটা এমন একটা প্রাইস দেবো যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এবং দেখা যায় আপনার অন্য অন্য এসির আমি কথা বলবো না, কিন্তু ব্র্যান্ডের ভালো মানের এসি যারা কিনেন, যাদের টাকার কোনো সমস্যা নেই, তাদের জন্য এসিগুলো। অনেকে দেখা যায় কি আপনি বিভিন্ন কোম্পানির এসি কিনে কিন্তু ঠকেন। দেখা যায় কি এসিতে কোনো কিছুই নেই, খালি জাস্ট একটা এসি। এরকম যারা কিনেন, ঠিক আছে, এরকম কিনা থেকে বিরত থাকেন। ভালো মানে এসে কিনে বুঝে শুনে কিনেন, তাহলে আপনার টাকাটা লস হবে না। এখন এগুলোর প্রাইসটা একটু জানতে চাচ্ছি। হ্যাঁ, প্রাইস তো আমি আপনাকে বলে দিব। দেখেন আমরা বলে দিছি, আমাদের এটার এই যেটা আপনার 1 টনের, এটার 1 টনের মূল্য ছিল দেখেন 51,400 টাকা। সেখানে আমরা 10% ডিসকাউন্ট করে দিয়েছি আপনার 46,260 টাকা। এখন এই রোজার সময় যারা ঈদ পর্যন্ত, ঈদের আগে যারা বুকিং দিবেন, তাদের জন্য এটা প্রাইস হয়ে যাবে অনলি 38,000 টাকা। এটা হবে 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, মানে 1 টনের যেটা। হ্যাঁ, আমার এই ভিডিওটা যারা দেখবেন একটা স্ক্রিনশট দিবেন, সবাই আপনাকে এই প্রাইসটাই কিন্তু চাবে। আমার শোরুমে আসলে ওরা এই প্রাইসে নেবে। আপনি আমার ভিডিওটা দেখে আপনি বলবেন রমজান ভাই এই টাকা রাখতে বসে, অতএব এই টাকাই রাখতে হবে, এখানে আর কোনো কথা হবে না। ঠিক আছে। আমি বলে দিছি এই পুরো 4 রাত পর্যন্ত আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। এই এই 1 টন এসিটা যারা নেবেন অনলি 38,000 টাকা নিতে পারবেন। ওকে, মানে অফারের উপর অফার থাকবে, অফার থাকবে। ঠিক আছে, 38,000 টাকা দেবে। এবং এটা যেটা দেখছেন, যেখানে 68,200 টাকা রেট, যেটা 68,200 টাকা রেট, এটা 1.5 টনের 68,200 টাকা ছিল, সেটা কিন্তু এখন আমরা করে দিয়েছি 10% ডিসকাউন্ট করে দিই 61,000, আপনার কত 61,380 টাকা। ফুল ডিসকাউন্ট থাকবে আপনার অনলি 48,000। এটা হবে 48,000 টাকা, মাত্র 48,000 টাকা। ওকে, আর অফারটা থাকবে পুরো রোজার মাস। আর এখানে যেটা আপনার 2 টনটা আছে, 2 টনের প্রাইসটা আমাদের অলরেডি, মানে এখানে আমরা করে নাই, কিন্তু আমার কাছে অলরেডি চলে আসছে রেট। এটার মূল্য ছিল আমাদের 72,500 টাকা, কিন্তু এখন ডাইরেক্ট সরাসরি ডিসকাউন্ট দিয়ে আমাদের ছিল 68,000, আর এখন পুরো ডিসকাউন্ট হয়ে যাবে অনলি 58,000। 58,000 টাকা, মাত্র 58,000 টাকা। এটা হবে 2 টনের 2 টনেরটা 58,000, 48,000, 38,000। ওকে, আবার বলতে চাইছি 38,000, 48,000,
58,000। 58,000। এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি আছে? গ্যারান্টি তো বলে দিলাম ভাই 5 বছর। এটা 5 বছরের ফুল 5 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে। আর এটা ফিটিং করার ক্ষেত্রে কোনো ঝামেলা আছে? ফিটিং করা এটা হলো আমরা ফিটিং এর কোনো চার্জ বলি নাই, ঠিক আছে, ডেলিভারির কোনো চার্জ বলি নাই, ঠিক আছে, অ্যাঙ্গেলের কোনো কথা বলি নাই, আমরা অফার দিছি। এই অফার আওতায় কিছুই থাকবে না, এটা অফার। এবং অফার আপনি এগুলো হয়তো কি জানেন, আপনি যদি বাইরে থেকে কিনতে যান হয়তো অ্যাঙ্গেলে 600 টাকা লাগতে পারে, ফিটিংয়ে 1000 টাকা লাগতে পারে, ডেলিভারিতে 200-300 টাকা লাগতে পারে, ওটা আলাদা অ্যাড হবে। এখন এগুলো নেওয়ার প্রসেসটা জানতে আপনি ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও আপনি কুরিয়ার ডেলিভারি পাবেন, এবং আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের শোরুমের ঠিকানা 21-22-23 ঢাকা নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশ্বাস ভিলেজ, ঢাকা নিউ মার্কেট। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। যারা এসি কিনবেন ভাবছেন তারা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের এই এসিগুলো থেকে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো একটি নিতে পারেন। এখানে 1 টন, 1.5 টন এবং 2 টনের 3টা সাইজের কিন্তু এসি রয়েছে। এছাড়া এখানে হিউজ পরিমাণে আরও বিভিন্ন ব্র্যান্ডের এসি রয়েছে, আপনারা শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অল বাজিয়ে দিবেন।